তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি অ্যানাকন্ডার একটা বিষয় দেখাবো। তো আজকে আমি দেখাবো যে অ্যানাকন্ডার যে প্যাকেজগুলো, অনেক সময় আমরা অ্যানাকন্ডার প্যাকেজ নিয়ে বা মডিউল ইনস্টল নিয়ে ঝামেলায় পড়ি। তো এটা কিভাবে আমরা ইনস্টল করতে পারি। তো অ্যানাকন্ডার পাথটাকে যদি আমরা কমান্ড প্রম্পটে আমাদের সিস্টেম এনভায়রনমেন্টে আমরা দিয়ে দিতে পারি, তাহলে দেখা যায় যে আমরা শুধু কমান্ড প্রম্পট ওপেন করে আমরা এই অ্যানাকন্ডার প্যাকেজগুলোকে ইনস্টল করতে পারি আমাদের সিস্টেমে। তো এজন্য আমাদের যে কাজটা করতে হবে প্রথমে, সেটা হচ্ছে যে আমাদের অ্যানাকন্ডা যে ফাইলটা আমরা যে ডিরেক্টরিতে ইনস্টল করেছি, সেই ডিরেক্টরিটা আমাদেরকে বের করতে হবে। যেমন এখানে আমার অ্যানাকন্ডা 2 এবং অ্যানাকন্ডা 3 দুইটা ইনস্টল আছে। তো আমি দেখাচ্ছি যে অ্যানাকন্ডা 3 ক্ষেত্রে, সব ক্ষেত্রেই সেম আর কি। তো এই অ্যানাকন্ডা 3 ভিতরে গিয়ে আমি স্ক্রিপ্টসে ক্লিক করে এই পাথটাকে আমি কপি করব প্রথমে। তো কপি করে আমি কমান্ড প্রম্পট ওপেন করব। ওপেন করে এখানে আমরা লিখব যে সেট পাথ ইকুয়াল পার্সেন্টেজ পাথ পার্সেন্টেজ সেমিকোলন, এরপরে আমি পেস্ট করে দেব। পেস্ট করার পরে আমাদের সেমিকোলন দিয়ে আমাদের আরেকটা পাথ লাগবে, সেটা হচ্ছে যে অ্যানাকন্ডার রুট পাথটা, অর্থাৎ আমাদের এই পাথটা দরকার হবে। এই পাথটা আমাদের দরকার হবে। তো এটা আমরা কপি করে নিলাম। কপি করে আমি এখানে পেস্ট করব। পেস্ট করার পরে যদি আমরা এন্টার প্রেস করি, তখন দেখা যাবে যে আমাদের কন্ডা যে ইনস্ট্রাকশনটা আছে এটা কাজ করবে। এটা এখন ভ্যালিড হবে, যেমন এই ভ্যালিড হলো। এখন যদি আমরা অ্যানাকন্ডার কোনো মডিউলকে আমাদের সিস্টেমে ইনস্টল করতে চাই, সিস্টেমে বলতে হচ্ছে আমাদের অ্যানাকন্ডাতে যদি ইনস্টল করতে চাই পাইথন 3.2 আমাদের অ্যানাকন্ডাতে যদি ইনস্টল করতে চাই, তখন আমাদের লিখতে হবে এরকম যে কন্ডা ইনস্টল যে মডিউল, যে কোনো একটা মডিউল। যেমন আমি যদি এখানে ম্যাট প্লট লিব যদি এই মডিউলটা ইনস্টল করতে চাই, তখন আমি লিখব ম্যাটপ্লট লিব। লিখে এই এন্টার প্রেস করার সাথে সাথে দেখা যাবে যে সলভিং এনভায়রনমেন্ট, অর্থাৎ আমার সিস্টেমে ম্যাটপ্লট লিবটা ইনস্টল আছে কি নেই সেটা এখান থেকে দেখা যাবে। যদি না থাকে, তাহলে আমাদের ইন্টারনেট থেকে মানে সে ডাউনলোড করে অ্যানাকন্ডাতে অটোমেটিক্যালি ইনস্টল করে নেবে। তো এই জন্য কিছু টাইমের দরকার। তো এখানে দেখাচ্ছে যে অল রিকোয়েস্টেড প্যাকেজেস আর অলরেডি ইনস্টলড, অর্থাৎ আমার ম্যাটপ্লটলিবটা আমার সিস্টেমে ইনস্টল আছে। আপনারা চাইলে আপনাদের যে প্যাকেজটা দরকার হয় ওই প্যাকেজটাকে কন্ডা ইনস্টল তারপর প্যাকেজ নেম দিয়ে আপনারা ইনস্টল করে নিতে পারেন। তো কমান্ড প্রম্পট ছাড়াও আর কি আর একটা উপায়ে আমরা ইনস্টল করতে পারি, সেটা হচ্ছে যে অ্যানাকন্ডাতে গিয়ে আমরা এনভায়রনমেন্টে ক্লিক করলে, এটা আমাদের অ্যানাকন্ডার হোম। পরে যদি আমরা এনভায়রনমেন্টে ক্লিক করি, তখন দেখা যায় যে এখানে একটা মানে আছে ইনস্টলড নট ইনস্টলড আপডেটেবল সিলেক্টেড। তো এখান থেকে আমরা দেখতে পারি যে আমাদের কতগুলো মডিউল এখানে ইনস্টল আছে, কতগুলো প্যাকেজ ইনস্টল আছে, কতগুলো প্যাকেজ ইনস্টল নেই, এগুলো আমরা দেখতে পারি। আর চাইলে আমরা আপডেটও দিতে পারি। তো আমাদের যে যে প্যাকেজটা দরকার সেটা এখান থেকে আমরা ইনস্টল করে নিতে পারি আর কি, ইনস্টল করে নেওয়া সম্ভব। তো আজকের ভিডিওতে এতটুকুই। সবাইকে ধন্যবাদ।